রাধে শ্যাম, রাধে রাধে, জয় রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে শ্যাম, রাধে রাধে, জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। আনন্দ লীলাময়ং বিগ্রহায় হেমাবদ্বীপ পুত্রে বিসুন্দরায় তস্মৈ মহাপ্রেমরসে চৈতন্য চন্দ্রায় নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবসতী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরিনাম শ্রবণ করুন, হরিনাম কীর্তন করেন। কলিতে জ্ঞান যুগ নয়, কলিতে ভক্তি যুগ ব্যতীত আর কোনো পথ নেই। হরিনাম সংকীর্তন অত্যন্ত পুণ্যজনক, সর্বপাপ নাশক, কামপদায়ক, মুক্তিপদ। উচ্চস্বরে হরিসংকীর্তনকারী নিজেকে সহ লতাপাতা পশুপক্ষ আদি সকলের মঙ্গল করিয়া থাকেন। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। কেশিঘাট বংশীঘাট দ্বাদশ কানন, যারা সব লীলা কইল শ্রী নন্দনন্দন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি জয় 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 ধনু বৎসগণ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় বিশ্ববানু জয় কীর্তিদা সুন্দরী, জয় পূর্ণমাসী জয় আবির নগরী। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় জয় গোপীশ্বর বৃন্দাবন মাজ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজ রাজ। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় গাট রাম জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রীরাস মণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরমা। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় জয় রস রস সর্বরস সার, পরকিয়া বাবে যাহা ব্রজেতে প্রচার। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রীজাহ্নবীর পাদ পদ্ম করিয়া শরণ, দীন কৃষ্ণ দাস কয়ে নাম সংকীর্তন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। দাহল নদিয়ার লোক গৌরাঙ্গ দেখিতে, আনন্দে আকুলোচিত না পারে চলিতে। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। চিরদিনের গৌরা চাঁদের বদন হেরিয়া, দুঃখিত চকর আঁকি রইল মাতিয়া। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। হেরিয়া বকত জন আনন্দে বিভোর, জননী পাইয়া গৌরা চাঁদে করে কুর। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। মরণ সরিল জন পাইল পরাণ, গৌরাঙ্গ নদিয়া পুরে বাসু ঘোষ গান। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন,
শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। হরিবল। রাধে শ্যাম। শ্রীমদ ভাগবতের 11 স্কন্ধ 9ম অধ্যায়। যদুবংশ ধ্বংস। পরীক্ষিত কয়ে তবে সুখদেবপতি, কশুনি মুনিবর পূর্ব ভারতী। মহাভাগবত সেই উদ্ভব তখন, কৃষ্ণবাক্য সেই কনে চলিলে নবন। তদন্তর দামোদর দ্বারকা মাজারে, কি কার্য করিল তাহা বলব বিস্তারে। যখন উদ্ধব চলিয়া গেলেন বদরিকা আশ্রম, তখন আমার গোবিন্দ কি করলেন? শাপমুক্ত যদুকুল হইল যখন, যুক্ত হইল যখন, কিরূপে আপন কুল তেজে নারায়ণ। সেই কথা বিস্তারিয়া কহ মুনিবর, শ্রবণে পরম সুখ লভিছে অন্তর। সাপ যুক্ত যদুকুল কিভাবে ধ্বংস হইল। সুখদেব কয়ে নিপ শুনয় কখন, স্বর্গমত্ত অমঙ্গল দেখে জনার্দন। হরে হরি পরে হরি সুধর্মার সবাই বসিল, যদুগণ পতিতবে বলিতে লাগিল। একদিন আমার গোবিন্দ সুধর্মা সবাই বসিয়া সবাইকে বলতে লাগলেন, শুন বন্ধুগণ সবে আমার বচন, দ্বারকা নগরে হয় উৎপাত দর্শন। যমের স্বরূপিয়া জানিবে নিশ্চয়, এতে হেতা থাকা উপযুক্ত নয়, এখানে থাকা উপযুক্ত নয়। যদি এই স্থানে মোরা থাকি কোনো কাল, তাহলে ঘটিবে তাই বিষম জঞ্জাল। এতএব মহাবাক্য করো শ্রবণ, রমণীরা শঙ্কর দ্বারে করো গমন। শঙ্কর দ্বারে চলিয়া যাও। বালবিদ্যগণ সবে যাইবে তথায়, আমার প্রবাসে সবে যাইব তোরায়। আমরা প্রবাসে চলিয়া যাব। পশ্চিমা বাহিনী তথা নদী সরস্বতী, তাহাদে করিব স্নান শুনো সম্পত্তি। উপবাস করি তথা ব্রত আচরিব, অভিষেক করি সবে দেবেরে পুজিব। আমরা অভিষেক করিয়া সরস্বতী নদীতে অভিষেক করিয়া দেবকে পূজন করব। সস্তেন আদি কর্ম করি সমাপন, ব্রাহ্মণগণের পরে করিব অর্চন। অশুভ নাশক হয় এ বিধি সকল, ইয়াতে জানিব মনে নিশ্চয় মঙ্গল। এইটা সস্তেয়ন করলে মঙ্গল হয়। এই কথা কৃষ্ণমুখে করিয়া শ্রবণ, যদুবংশ মধ্যে ছিল যত বিদ্যগণ। প্রবাসে যাইতে তবে উদ্যোগ করিল, নৌকা জানে মহানন্দে সকলে চলিল। পরপারে গিয়া তবে রত আহরণে, প্রবাসে চলিল সবে আনন্দিত মনে। কনক্ষণে প্রবাসেতে উপনিব হয়, বিধিমতে কার্য তারা করে সমুদয়। কৃষ্ণ আজ্ঞা মতে কার্য করিল সকলে, তদন্তর শুননিপ দৈব বিড়ম্বিল। কুবিপত্তি সবাকার হইল তখন, অতিরিক্ত সুরাপান করে সর্বজন। সবে সুরাপান করল, কুপ্রবৃত্তি হইল। মদ্যপানে মত্ততা হয় সমুদয়, কৃষ্ণের মাথায় মায়ায় সবে বিমোহিত হয়। বীরগণ একেবারে বিনষ্ট চেতন, পরস্পরে হয় অতি বিরুদ্ধ গঠন। তদন্তর কুদযুক্ত হয় যদুগণ, পরস্পরে বদিবারে উদ্যত তখন। ধনু খর্গ বল্ল গদা ষষ্ঠীয় তোমরা, লইতে হাতেতে তীর করিতে সমর। যদুগণ মধ্যরণ বাঁধিল তখন, প্রবাসে কুলে হয় গুরুতর রণ। যদুবংশধর সবে হল বিশৃঙ্খল, মহাক্রোধে সকলের বিষম চঞ্চল। কেউ অশ্বে কেউ গজে কেউ রত পরে, আপনা আপনি পরে হল পবিত্র সমরে। নিজেদের মধ্যে যুদ্ধ হয়ে গেল। বন মাঝে দন্তি আর দন্তের গোস্বন, সেই মতে করে সবে বানবরিশন। মহারণে যদুগণ পবিত্র হইল, আপন বলিয়া আর কেউ না মানিল। আপন আপন বলিয়া কেউ আর মানল না। পুত্রগণ পিতাস করে গৌররণ, বাতাস করে রণ যত ভাতৃগণ। সকলে বিমোহিত কৃষ্ণের মায়ায়, পহারে সবারে তা নিদারুণ গায়। মিত্রতা ছাড়িয়া সবে হানে পরস্পর, বাঁধিল বিষম্রণ অতি ভয়ঙ্কর। বাগিনেয় গণযুজে মাতুল সহিত, ভাতৃপুত্র করা সবে সমরে মোহিত। বানশূন্য তীর্ণ আর ভগ্ন সরাসন, অস্ত্রশূন্য সকলেতে হইল তখন। অস্ত্রশূন্য তিন সবে নয়নে হেরিল, প্রবাসের কুলে সেই একরা দেখিল। বদ্ধমুষ্টি তাহা উপরিয়া লয়, সেই সব তিনজন বজ্রসম হয়। লৌদণ্ড সম তারা হইল তখন, পরস্পরে সেই তিন করিল আকর্ষণ। পরস্পরে সেই তিন করে প্রহার, অপূর্ব কথন পরে শুনো সারদ্দার। ঈশ্বরের মায়া বল কে বুঝিতে পারে, তাহার মায়াতে বিমোহিত একবারে। অহংকারে সবে উন্মুক্ত মতন, রামকৃষ্ণ প্রতিদায় বধের কারণ।
বিপক্ষ ভাবিয়া তবে যত যদুগণ ক্ষুধাবিষ্ট হয়ে যায় পহার কারণ। ইয়া দেখি দুই ভাই ভাবিল অন্তরে ক্ষুধ হতাশন যায় দায় বেগবরে। সেই মতে দুইজন বেগেতে দাইল লৌহ সম তৃণমুষ্টি উপারি লইল। রণস্থলে কুদবরে করিল বিচরণ পহারিয়া সবাকারে করিল নিধন। বেনজাত অগ্নিজতা দয়ে সর্ববন সেই মত অহংকারী যাদব নন্দন। ভীষণ অহংকারী ছিল যাদব নন্দন, তাই গোবিন্দ ভাবলেন এদেরকে যদি রাখিয়া যায় পৃথিবীতে তাইলে আমাদের বক্ষ থাকতে পারবে না, তাই আমার গোবিন্দ নিজ হাতে এদেরকে নিধন করলেন। বিমোহিত হয় সবে কৃষ্ণের মায়ায়, কৃষ্ণ মারিবারে সবে মহাকুদে দায়। রামকৃষ্ণ হাতে সবে হইল নিধন, শুনিলে সে মহারাজ অপূর্ব কথন। অপূর্ব কাহিনী পড়ে শুনাও রাজন, এইরূপে যদুবংশ হইল নিধন। কেবল কুলতে মাত্র কেশব রহিল, মনে মনে নারায়ণ আপনি চিন্তিল। অবনি গুচিল অবনিবার বুঝি এইবার, মহাবংশ যদুগণ হইল সংহার। বলে দেব প্রবাসেতে কুলেতে বসিল, ঈশ্বরে মিলিত মনে যুগ আরম্ভিল। এইরূপে নিজ বংশ বিনাশ করিল, পৃথিবীর মহাবার আপনি হরিল। নিজ অঙ্গীকার হরি করেন পালন, বলরাম প্রবাসেতে ভাবিল তখন। বংশনাশ মনে ভাবি যুগেতে বসিল, পরম পুরুষ দেব ভাবিতে লাগিল। পরমাত্মা নিজে আত্মা করিয়া সংযোগ, ইহলোক ছাড়ে তথা করি মহাযুগ। রামের নির্বাণ তবে করিয়া দর্শন, অশ্বর মূলে বসে দৈবকী নন্দন। আমার গোবিন্দ অশ্বত্থ বট্টের মূলে বসে আছেন। আপন প্রভাবে হরি দীপ্তিময় হয়, শ্রীবৎস চিহ্নিত বক্ষ রূপ মেঘময়। শ্যামবর্ণ স্বর্ণকান্তি সুদৃশ্য বদন, পরিহিত মনোহর কুশের বসন। শুনিল কুন্তল শুভে মস্তক উপর, কমল সদৃশ্য আঁকি কিবা মনোহর। মকর কুণ্ডল কন্যে শুভে চমৎকার, সর্বঙ্গে শুভে পায় রত্ন অলঙ্কার। গলে দুকলে বনমালা শোভা অতিশয়, বেষ্টিত আপন শ্রী কৃষ্ণ দয়াময়। চতুর্ভুজ রূপততা করিয়া ধারণ, দৈব্যতে গোপন তথা হয়তাসন। সেই রূপে মৌনভাব করিয়া ধারণ, বৃক্ষমূলে বসিয়রি চিন্তামগ্ন মন। পরে শুন মহারাজ অপূর্ব কথন, জরা নামে বেদ তথা ছিল একজন। মুসলের সেই অংশ যাদব নন্দনে, সাগর জলতে পেলে আনন্দিত মনে। সেই লৌহদণ্ড বেদ নির্মাইল বান, মৃগ অন্বেষণে তবে আসে সেই স্থান। লুহিত চরণ মৃগ যুগ মৃগ জ্ঞান তাই, বানে বিদ্ধ করিবে দাইল তোরায়। দেখিল সেই বেদ তবে চতুর্ভুজ দারি, মহাবয়ে বিত হয় দেখিয়া মুরারি। তবে সে কৃষ্ণের পদে মস্তক রাখিল, ভূমি তলে পরিবেদ কহিতে লাগিল। মহাপাপী দুরাচার আমি নারায়ণ, মহাপাপে মগ্ন হায় হইনু এখন। না জানিয়া হেন কর্ম করেছি নিশ্চয়, এতেব ক্ষমা কর হে কৃপাময়। আমারে করিতে ক্ষমা উচিত তোমার, অজ্ঞান তীব্র নাশ মররে যাহার। সেই বিষ্ণু হও তুমি অহে মহামতি, তব প্রতিহিংসা আমি করিনু সম্পত্তি। মম এতএব মম বাক্য শুনো নারায়ণ, পাপ মুক্তি লবকের সংহার জীবন। তাহাতে হইবে মোর জ্ঞানের উদয়, যে কর্মে আর যেন মতি নাই রয়। ব্রহ্মা আদি হন যারা মায়ার সৃজিত, রুদ্র আদি দেবে যাতে হয় বিমোহিত। তাহারা তোমাকে দেব চিনিতে না পারে, তব মায়া আমি হরি যিনি কি প্রকারে। অতি নিচ জাতি আমি ওহে নারায়ণ, তোমার মায়াতে মুগ্ধ রই সর্বক্ষণ। শিহরি কইল তবে লুব্ধুক বচনে, এ সকল কই কেন ভয় কর মনে। আমার বাক্য তো তুমি উঠো এখন, মম ইচ্ছা মতো কার্য হইল গঠন। এটা আমার ইচ্ছাতে হয়েছে, তোমার ইচ্ছায় হয় নাই। আমি নিজ হাতে তোমাকে ত্রেতাযুগে বর দিয়ে আসছিলাম যে দাপরে তুমি জরা নামক বেহাদ রূপে জন্মগ্রহণ করবে, আর তোমার হস্ততেই আমি দেহত্যাগ করব। যা মম অবিলাপ ঘটি আছে তাই, ইহাতে তোমার দোষ কিছু মাত্র নাই। আমারও আজ্ঞাতে তব পাপ বিমোচন, সাধু সহ বৈকুণ্ঠতে করো গমন। শ্রীকৃষ্ণের বচনে বেদ আনন্দিত মতি, পদক্ষণ করে চরণে পনতি। তবে সে বিমান যুগে বৈকুণ্ঠেতে যায়, কইলাম সার কথা ওহে নররায়। অপরে অপূর্ব কথা শুনো নরপতি, কৃষ্ণা সাহাত ছিল দারুক সুমতি।
নির্জনেতে শ্রীকৃষ্ণরে করে অন্বেষণ, সেই স্থানে চিহ্ন কিছু করে দর্শন। তুলসীর গন্ধ সহ বয়েন সমীরণ, তার অগ্রাণে তবে দারুক তখন, তা অনুসৃত তা করিল গমন, অশ্বত্তর মূলে দেখে দেবনারায়ণ। মহা তেজস্বালী হরি প্রকাশিত তাই, অশ্রিত হইয়া বিদ্য বসিজ দুরায়। দর্শনে সে দারুক স্নেহের মগন, রততে লাভ দিয়া পড়িল তখন, অশ্রু জলে পূর্ণ নেত্র পরে পদতলে, কইতে লাগিল কৃষ্ণ চরণ কমলে। সেই দারুক কৃষ্ণের অতি বলতে লাগলো প্রভুকে, ওয়ে প্রভু নারায়ণ জগতের সার, নাহেরি পদাম্বুজ হরি রহি কি প্রকার, নয়ন হয়েছে অন্ধ তব দর্শনে, যথা অমানিসা নাত চন্দ্রের বিহনে। শান্তি নাই পাই হৃদে মন সুচঞ্চল, এরূপ দারুক কাঁদিয়া বিকল। এরূপে দারুক করে কৃষ্ণর বিনয়, হেন কালে বিষ্ণুর উপস্থিত হয়। শ্বেত অশ্বযুক্ত রথ গরুর বাহনে, ধ্বজের সহিত তাহা উঠিল গগনে। কৃষ্ণ অস্ত্র সপ্তাহ সঙ্গেতে চলিল, দশমে দারুক অতি আশ্চর্য মানিল। তবে হরি দারুকেরে করি সম্বোধন, কহিল মধুর বাসে তাহারে তখন, ওহে সুত শীঘ্র করি দ্বারাবতী যাও, গিয়া জাতির নিধন বার্তা সবারে জানাও। জ্ঞাতির নির্বাণ পাইল হে তা দেব সংকর্ষণ, মম আন্তর্দান যাহা করিলে দর্শন। এই সব বার্তা সমী কবে বন্ধু গণে, আরো যত আছে সব আত্মীয় স্বজনে। না থাকিবে তাদেরও সেই দ্বারাবতী, সমুদ্রে কাশিবে তোরা ওহে মহামতি। সমুদ্রেতে দ্বারাবতী প্লাবিত হইবে, এই কথা বন্ধুগণে সকলে কইবে। আরো শুনো কইসু তো আমারও বচন, মম পিতা মাতার যত পরিজন, অর্জুন হইতে সবে রক্ষিত হইবে, ইন্দ্রপথে তারা সবে গমন করিবে। আরো তুমি মম ধর্ম করিয়া আশ্রয়, জ্ঞানিষ্ঠ হবে তো সদা থাকি প্রেমময়। আমার মায়ায় সব রচিত জানিবে, অন্তিমে পরম পদ নিশ্চয় পাইবে। কৃষ্ণে আজ্ঞায় তবে দারুক সুমতি, বারবার কৃষ্ণপদে করিলেন অনতি। মস্তকে ধরিয়া সেই যুগল চরণ, বিশ্বামন্তরে তবে করিল গমন। ভাগবত কথা হয় অমৃত লহরী, সুবোধ রচিল গীত গুণ গীত শুন কর্ণবরী। নিজে ভাগবত কথা অমৃত লহরী যে শুনে, সেই কিন্তু রাধারানীর যুগল চরণ প্রাপ্ত হয়। যে শ্রবণ করে ও কিন্তু রাধারানীর যে পঠন পাঠন করবেন এবং শুনবেন, তাতে আপনার মঙ্গল হবে, সমাজের মঙ্গল হবে। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চলে আমার শতকোটি প্রণাম, আপনাদের চরণধুলি আমার মস্তকে দিয়ে আমাকে কৃপা করেন। শেষের দিনে যেন রাধা রাধা নাম করে বৃন্দাবনে রাধারানীর যুগল চরণে দেহকে রাখতে পারি। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।